হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। বন্ধুগণ, আপনার ফোনে যখন আপনার ফ্রেন্ডরা কল দেয় তখন আপনার মোবাইল ফোনে MP3 রিংটোন বাজতে থাকে। আর যেটি শুনে শুনে আপনি হয়তো বোর হয়ে গেছেন। একই রিংটোন সবার মোবাইল ফোনে থেকে থাকে। তো বন্ধুরা, আপনি যদি নতুন কিছু ট্রাই করতে চান, এই অডিও রিংটোন ছেড়ে আপনি যদি আপনার ফোনে ভিডিও রিংটোন সেট করতে চান, তো আজকের ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদের জন্য এমন একটি টিপস শেয়ার করব যার সাহায্যে আপনার মোবাইল ফোনে অডিও রিংটোন ছেড়ে আপনি ভিডিও রিংটোন সেট করতে পারবেন। এই ভিডিও রিংটোন যদি আপনার ফ্রেন্ডের কাছে আপনি বাজান, তারা তো হা করে শুনতে থাকবে। তো বন্ধুরা, আপনি যদি এই ভিডিও রিংটোন বাজাতে চান তো ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা এখন দেখছেন খান টেকনিক্যাল অ্যান্ড ইউটিউব চ্যানেল, আপনাদের বন্ধু আমি লতিফখান। তো চলুন বন্ধু, তাহলে ভিডিওকে শুরু করা যাক। যে কথাটি না বললে নয়, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিও। লাইক করতে কোনো পয়সা লাগে না, একদম ফ্রিতে লাইক করে দিন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দিন। আমি যখন নতুন ভিডিও আপলোড দেবো সেটি নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুগণ, কীভাবে আপনার মোবাইল ফোনে ভিডিও রিংটোন সেট করবেন সেটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনার মোবাইল ফোনে ভিডিও রিংটোন সেট করার জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করা লাগবে। অ্যাপ্লিকেশনটা আপনি কোথা থেকে ডাউনলোডিং করবেন ভিডিও শেষে আমি আপনাকে বলে দেবো। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি ফার্স্ট টাইম ওপেন করার পরে আপনার কাছে এই পেজটি ওপেন হয়ে চলে আসবে। এখানে নিচে দেখতে পেয়ে যাবেন, এখানে ভিডিও রিংটোন বলে একটা অপশন পেয়ে যাবেন। এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন ফ্রেন্ড, এখানে 4টি অপশন পেয়ে যাবেন। তো ফ্রেন্ড, এখানে আপনি সেন্ডে ক্লিক করে এই পারমিশন আপনি সব অ্যালাউ করে দেবেন। চলুন আমি ফটাফট পারমিশন অ্যালাউ করে দিই। তো বন্ধুরা, এখানে ভিডিও রিংটোন এটাকে পারমিশন দিয়ে দেবে, অ্যালাউ ক্লিক করে দেবেন। অ্যালাউ ক্লিক করে দেবেন ফ্রেন্ডে, ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে এখানে সব ক্লিক করে দেবেন। তো এটাকে মনে করে দিচ্ছি। তো বন্ধুরা, এরকমভাবে আপনি এখানে অ্যালাউ ক্লিক করে দেবেন, কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দেবেন ফ্রেন্ড, আপনি কন্টিনিউ করে দেবেন। এই পারমিশনগুলো দিয়ে দেওয়ার পরে ফ্রেন্ড আপনার কাছে এই পেজটি ওপেনে চলে আসবে। তো ফ্রেন্ড, এখানে আপনি 4-5টা অপশন পেয়ে যাবেন। এখানে আপনি ভিডিও রিংটোন বলে একটা অপশন পেয়ে যাবেন, ভিডিও বলে অপশন, ব্যাকগ্রাউন্ড বলে, কলিং বাটন পেয়ে এখানে বিভিন্ন অপশন পেয়ে যাবেন। তো ফ্রেন্ড, এখানে ভিডিও রিংটোন বলে যে অপশনটি রয়েছে এটি যদি সর্বপ্রথম আপনার অফ থাকে এটিকে আপনি অন করে দেবেন। সর্বপ্রথম এটি ওয়ানই থাকে, তো যদি আপনার ক্ষেত্রে অফ থাকে এটিকে অন করে দেবেন। তো বন্ধু, এটি অফ থাকলে আপনার মোবাইল ফোনে ভিডিও রিংটোন বাজবে না। তো ফ্রেন্ড, এখানে আপনি ভিডিওতে ক্লিক করে দেবেন। ভিডিওতে ক্লিক করে ফ্রেন্ড, এখানে আপনি 2টি ভিডিও পেয়ে যাবেন। বা এখানে উপরের দিকে ফ্রম গ্যালারিতে ক্লিক করে দেবেন, আপনার গ্যালারিতে চলে যাবেন। আপনার গ্যালারিতে যদি আগে থেকে ভিডিও বানানো থাকে তো এখান থেকে আপনি ভিডিও আপনি সিরিজ বানিয়ে নিতে পারেন, বানিয়ে নিয়ে এখান থেকে সেট করে নিতে পারেন। তো বন্ধু, আমার যেহেতু বানানো নেই, আমি এই দুটির মধ্যে একটি ভিডিও সেট করতে চাই। এই ভিডিওটিকে আমি সেট করতে চাই। তো বন্ধুন, এরকমভাবে আপনি ভিডিও রিংটোন সেট করতে পারেন। দেখুন কত সুন্দর ভিডিও এখানে শো করছে। তো আপনি যদি এখানে সেন্ডে ক্লিক করে দেন, এই রিংটোন আপনার ফোনে সেট হয়ে যাবে। এখানে দেখতে পাবেন 2টি অপশন পেয়ে যাবেন। এখানে অল কন্ট্যাক্ট নাম্বারে, বা এখানে আপনি যদি একটি নাম্বার সেট করতে চান সেটাও আপনি সেট করতে পারবেন। তো এখানে আমি অল ক্লিক করে দিচ্ছি। অল ক্লিক করে দেওয়ার ফ্রেন্ড, এখানে আপনি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে ফ্রেন্ড, এখানে আপনি বিভিন্ন রকম ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। আপনার যে ব্যাকগ্রাউন্ডটা আপনার চয়েস হবে সেই ব্যাকগ্রাউন্ডটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। চলো আমি এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে ফ্রেন্ড, এখানে আপনি দেখতে পেয়েছেন কলিং বটন বলে একটা অপশন। কলিং বটনে আপনি ক্লিক করবেন। কলিং বটনে ক্লিক করে ফ্রেন্ড, আপনার কলিং বটনের যে আইকনগুলো রয়েছে সেগুলো আপনি চেঞ্জ করতে পারেন। তো আমি এটি সিলেক্ট করে নিচ্ছি। এটি সিলেক্ট করে ফ্রেন্ড, এখানে নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করে দেবেন। তো বন্ধুন, এখানে ক্লিক করে দেবেন ফ্রেন্ড, আপনি এখানে দেখতে পেয়ে যাবেন যে আপনার কলটি কীরকমভাবে আসবে সেটি আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। তো আপনার কলটি ঠিক এরকমভাবে আসবে, এটি আপনি এখানে দেখে নিতে পারেন। তো ফ্রেন্ড, আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। তো অ্যাপ্লিকেশনটি আপনি কোথা থেকে ডাউনলোড করবেন চলুন সেটি আপনারা দেখে নিয়ে। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি ডাউনলোডিং করার জন্য আপনার সর্বপ্রথম গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে লাভ ভিডিও রিংটোন লিখে সার্চ দিলে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন, বা ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে আপনি অ্যাপ্লিকেশনটি খুব সহজে ডাউনলোডিং করে নিতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সো টেক কেয়ার, গুড বাই, আপনার দিন শুভ।